টুকি টুক টুক টুকি। কি? আসলে বাড়ি থেকে আমাকে বের করে দিছে। ও আচ্ছা, তো এখন কি গরুর ঘরে আছো? না, তোর তো অভ্যাস আছে গরুর ঘরে থাকার। আসলে গণিতে 7 পেয়েছি আর ইংরেজিতে 15 পরীক্ষায়। বাংলায় 10ও পাও নাই জানি। তাই ঘর থেকে বের করে দিছে। রেজাল্ট দিছে কখন? 5 পাইছি বাংলায়। রিক্সাওয়ালা ঠিক করছে বিয়ে দেওয়ার জন্য? আজকে সকালে রেজাল্ট দিছে, তাও মায়ের কাছে ফোন দিয়ে স্যারে বলছে। আহারে বাচ্চাটা। তো সবাইকে দাওয়াত দিতে আসলাম। তার মানে রিক্সাওয়ালা ঠিক, বিয়াও ঠিক, তারিখও ঠিক। না, আমার স্বামী বিদেশ, রিস্কাওয়ালা না। আর কি করছি জানো? কি? আসলে ইচ্ছে করেই ফেল করছি। ফেল করার পর একটা বাহানা বানাতে হয়, বুঝি তো। আমার ঘর থেকে বলছিল ফেল করলে বিয়ে দিয়ে দিবে। তো আমার তো রিলেশনই ছিল ওই পুনর লগই, তাই ফেল করে বিয়ে। এত বুদ্ধি রাখো বই মনু। তোদের সবাইকে দাওয়াত, আমার বিয়েতে এসে খাইয়ে যাস। আচ্ছা শোন, তুই যে কিপটা। হ্যাঁ বল। মোর জামাই ফোন দিছে ইমোতে, মার্কেট করে তো আমার জন্য, মনে হয় কিছু বলবে। তো তোরা আসিস আগামী পরশু। আচ্ছা বাই। শোন বান্ধবী, তোর স্বামী যখন বিয়ে করে বিদেশ যাবে তখন সাপোর্ট লাগলে বলিস। না লাগবে না, নিয়ে যাবে আমাকে। তার জন্যই তো রিলেশন করছি। ও আচ্ছা, যাও কথা বলো, স্বামী বিদেশ। আচ্ছা।